আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে সারাদিন আমি বাসায় ছিলাম। আজকে যেহেতু শুক্রবার, ক্লাস নাই, সব কিছু অফ, টিউশন অফ। ঠিক আছে, এখন আমি দেখতেছি ওয়েদারটা কেমন। তো এখন আমি বাইরে যাব। আমার সাইকেলের আর কি সমস্যা হয়েছে, স্ট্যান্ডের আপনার স্প্রিং নাই গে। সাইকেল যখন আমি নিচতলায় রাইখে উপরে যখন স্টুডেন্টকে পড়াইতে যাই, তখন ওই বাসার যে পোলাইপান থাকে ওগুলা কী করে সাইকেল আইসে হেরে মানে বেল বাজায়, তারপরে আর কি ওগুলো চালায়। তো তারা নষ্ট করে ফেলেছে স্ট্যান্ডটা। তখন আমি এখন আর কি স্ট্যান্ডটা আর কি ঠিক করতে যাবো। আজকে যেহেতু শুক্রবার, কালকে আবার টিউশনে যেতে হবে। তো এখন আমি সোজা যাবো আর কি যেখানে আমার সাইকেলটা রাখছি, এই রুমে আর কি। যেহেতু এই রুমে আগে আমরা থাকতাম, কিন্তু এই রুমে আপনার উপরে এখন আমরা 5 তলায় থাকি, নিচের রুম আর কি ফাঁকা হয়ে গেছে। তো এই যে এখানে হচ্ছে এই স্প্রিংটা মনে হয় আরেকটা বড় স্প্রিং থাকে, এই স্প্রিংটা আর কি খুলে গেছে। এখন আমি ডিরেক্ট আর কি সাইকেলের যে মেকানিক্স আছে ওইখানে যাব, দেখি আর কি। এখন ওয়েদারটাও বেশি ভালো না, মনে হয় বৃষ্টি এই ভাব। তো দেখা যাক কতটুকু কাজ করতে পারি। ফাইনালি সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম সাইকেলের মেকানিক্সের দোকানের উদ্দেশ্যে। তো দেখেন সারাদিন বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব কিছুই ভেজা। তো এখন এই যে এখানে বাচ্চা কাচ্চারা সব খেলাধুলা করতেছে। তো আমার সাইকেলে বের হয়েছি, মনে হয় আকাশটা মোটামুটি ভালো আছে। তো দেখা যাক কি করতে পারি। আপনারা যে রাস্তা দেখতে পাচ্ছেন সেই রাস্তার বিপরীতে হচ্ছে আমার বাসা, তার এই অপোজিটে হচ্ছে একটা বড় একটা দিঘি আছে। তো এই দিঘিটা খুবই ভালো, মানে বিশেষ করে টুরিস্টের জন্য অনেক হেল্পফুল। তারা আর কি শুক্রবারে অনেক আসে, লোকজন আসে বেড়াইতে, খাওয়া দাওয়া করতে, মাইন্ড ফ্রেশ করার জন্য। তো যাই হোক, আমি এখন আর কি ডিরেক্ট আর কি সাইকেলের মেকানিক্সের দোকানে যাবো। এদিকে এই যে এটা হচ্ছে মেইন রোড। আকাশের অবস্থাও খুব একটা ভালো না, মনে হয় বৃষ্টি আসবে। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সাইকেলটা নিয়ে আর কি ঠিক করে নিয়ে আসতে হইব। তারপর আমি একটু ঘুরতে চাইছি, যেহেতু ওই পাশের রাস্তায় একটা খুব একটা ভালো রাস্তা আছে, ওইদিকে আর কি মোটামুটি শান্ত পরিবেশ। তো ওইদিকে দেখি একটু ঘুরতে যাবো। এখন আর কি সাইকেলটা যদি ঠিক করতে পারি তারপর আর কি যাবো। যে সাইকেলের মেকানিক্সের দোকানে আসছিলাম, তো এখানে এসে দেখি যে বন্ধ। তো এখন আর কি আমার অন্য দোকানে যেতে হবো। তো আমি এদিকে দেখতে পাচ্ছি যে রাস্তা ফ্রি আছে কিনা, যেহেতু মেন রোডে আছি, মানে দুই পাশ থেকে আর কি গাড়ি মোটামুটি চলতেছে। তো এখন আর কি এটার জন্য আর কি দাঁড়ায় আছি, রাস্তা ফ্রি থাকলেই আর কি আমি রাস্তায় দেবো। তো আপনাদের একটু রাস্তার ভিউটা দেখাই কেমন। এই হচ্ছে একটা রাস্তা 2 লেনের। তো এখন আমি আর কি অন্য একটি মেকানিক্সের দোকানে যাবো। তো এখানে যদি ফ্রি পাই বা খোলা পাই, তাহলে আমি সাইকেলটা ঠিক করে আর কি অন্য একটা রাস্তায় আর কি করতে যাব। যেটার ভয়ে বের হতে চাইছিলাম না, তো সেটাই তো, মানে হাতে বৃষ্টি পড়তেছে। তো এখন ভাবতেছি যে এখন মেকানিক্সের দোকানে যাবো নাকি বাসায় চলে আসবো। এখন যদি আমি যাই, এটা হচ্ছে আমার বাসা থেকে আবার আমার 10 মিনিট লাগে। তো এখন যদি আমি যাই, যদি বৃষ্টি নামে, তাহলে আমি আসতে আসতে আমি ভিজা যাবো। তো এই জন্য আর কি উল্টা আবার ব্যাক করতেছি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। বাসায় অনেক জোরে জোরে বৃষ্টি হতেছে। তো তো এই আবার আর কি ব্যাক করে আসলাম, দুঃখের বিষয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই।